हाय नमस्कार बंधु, गुड मॉर्निंग। आमी चंदन मल्लिक, तुम्हारा देखो हमारे यूट्यूब चैनल तुम्हारे सकल के स्वागत। बंधुरा तुम्हारा केमन आछो? आशा करछि तुम्हारा सकले खूब भलो आछो, आमिओ खूब भलो आछि। बंधुरा सकले जानी 22 अगस्ट WBCS प्रिलिम्सर एग्जाम। आशा करी तुम्हारा सकले प्रिपारेशन हो गए। तुम्हारे सकल के आगाम शुभेच्छा बार्ता जाना। बंधुरा WBCS प्रिलिम्सर एग्जाम आज के 80 जीके क्वेश्चन तुम्हारे संग खूब सुंदर आलोचना करब, तुम्हारे बोझान चेष्टा करब। बंधुरा ये क्वेश्चनगुल भीषण इम्पर्टेंट, परीक्षा 100% आसार सम्भावना आज। बंधुरा तुम्हारा अवश्य शेष पर्यंत मन दिए भालो करे शुनबे आर देखबे, तबेई तुम्हारा किन्तु बुझते पारबे। जदि तुम्हारा शेष पर्यंत शोनो बा देखो, आमी कथा दिच्छि तुम्हारा टाइमटा नष्ट होबे ना, बरं तुम्हारा प्रत्येकटी क्वेश्चन भालो करे बुझते पारबे। जदि तुम्हारा बुझते पारो, भालो लागे अवश्य एकटा लाइक करे जानाबे, खराब लागले डिसलाइक करे देबे। जदि कोनो क्वेश्चनेर आंसर तोमादेर भूल बोले मने हय़, अवश्य छोटो भाई बोन करे क्षमा करे देबे एबं सठिकटा तोमरा कमेंट बक्से कमेंट करे देबे। बंधुरा तोमरा किन्तु अवश्य शेष पर्यंत देखबे। बंधुरा आमी चाई आमार पश्चिमबंगेर प्रत्येकटा भाई बोनके, पश्चिमबंगेर प्रत्येकटा बंधु बान्धबीके साहाज्य करते। जदि तोमादेर सत्यि भिडियोटी भालो लागे अवश्य शेयर करे प्रत्येके देखार सुयोग करे देबे। तो चलो शुरू करछि, देखे नाओ 80 जीके क्वेश्चन फर WBCS प्रिलिम्स। बंधुरा ये 80 क्वेश्चन आमी कर्मक्षेत्र पेपर थेके निएछि, तोमादेर संगे शेयर करछि, सुतरां समस्त क्रेडिट कर्मक्षेत्र पेपारे। बंधुरा तोमरा ये PDFটি आमार टेलिग्राम चैनल थेके पेये जाबे, आमी टेलिग्राम चैनले आपलोड करे देबो, तोमरा सेखान थेके डाउनलोड करे नेबे। शुरू करछि आमादेर 80 क्वेश्चन। क्वेश्चनगुलो भालो करे शुनबे, आमी तोमादेर बोझानोर चेष्टा करछि, भालो करे शुनबे तोमरा। फार्स्ट क्वेश्चन, क्वेश्चन नम्बर 1, मंडल कमिशन कबे गठित होयेछिलो? मंडल कमिशन कबे गठित होयेछिलो? आंसर 1979 साले। एटा साले हबे, एकाटा देया हयनि, भूल होये गेछे। मंडल कमिशन गठित होयेछिलो 1979 साले। मंडल कमिशन गठित होयेछिलो 1979 साले। तो बंधुरा तोमादेर बोले राखि, किछु किछु बानान होयतो बा प्रिंटिंग होयतो टाइपिंग ए भूल होये गेछे, तो क्षमा करे देबे, कारण प्रथम टाइप करछि तो एकटु असुविधा होये जाच्छे। तो कोनो भूल थाकले अवश्य तोमरा क्षमा करे देबे। क्वेश्चन नम्बर 2, दुटी नदीर मध्यवर्ती स्थान कि नामे परिचित? आंसर दुआब। दुटी नदीर मध्यवर्ती स्थान दुआब नामे परिचित। दुटी नदीर मध्यवर्ती स्थान दुआब नामे परिचित। क्वेश्चन 3, पृथ्वीके केंद्र करे सूर्य ओ अन्यान्य ग्रह उपग्रह घुरछे, एई तत्त्वेर प्रवक्ता टलेमी। पृथ्वीके केंद्र करे सूर्य ओ अन्यान्य ग्रह उपग्रह घुरछे, एई तत्त्वेर प्रवक्ता टलेमी। क्वेश्चन 4, कौन वाइसरॉयर शासनकाले भारतीय जातीय कांग्रेस प्रतिष्ठित है? आंसर लॉर्ड डाफरिन। लॉर्ड डाफरिन तीन छिलेन वाइसरॉय, उनार समय भारतीय जातीय कांग्रेस प्रतिष्ठित है। लॉर्ड डाफरिन शासनकाले भारतीय जातीय कांग्रेस प्रतिष्ठित है। क्वेश्चन 5, प्रथम मानी अर्डर व्यवस्था चालू है कत साले? 1882 साले। प्रथम मानी अर्डर व्यवस्था चालू है 1882 साले। क्वेश्चन 6, कौन वर्णेर आलो प्रिज्मेर मध्य दिए जावार फले कम विच्युत है? आंसर लाल वर्ण। लाल वर्णेर आलो प्रिज्मेर मध्य दिए जावार फले कम विच्युत है। लाल वर्णेर आलो प्रिज्मेर मध्य दिए जावार फले कम विच्युत है। क्वेश्चन 7, सोनार अलंकार तैरी समय सोनार संगे एखाने खाद हबे, एटा दय जफला हये गेछे, दय जफलाटा बाद जाबे। ओके, सोनार अलंकार तैरी समय सोनार संगे खाद हिसाबे मेशाना हय कोन धातु? आंसर तामा। सोनार अलंकार तैरी समय सोनार संगे खाद हिसाबे मेशाना हय तामा। क्वेश्चन 8, गाछेर शालक संश्लेषण গাছের শালক সংশ্লেষণের সময় কোন গ্যাস বেরোয়? অক্সিজেন। গাছেরা যখন শালক সংশ্লেষ চালায় তখন অক্সিজেন গ্যাস বাতাসে ছেড়ে দেয়। কোশ্চেন 9, মাছ ইচ্ছামতো জলে ডোবে বা ভেসে থাকতে পারে কোন অঙ্গের মাধ্যমে? আনসার পটকা। মাছ পটকার মাধ্যমে জলে ভেসে বা ডুবে থাকতে পারে। মাছ পটকার মাধ্যমে জলে ভেসে থাকতে পারে বা ডুবে থাকতে পারে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 10, কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? আনসার 1911 সালে। 1911 সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। কোশ্চেন 11, পরিব্রাজক কার লেখা? বিবেকানন্দের লেখা। বিবেকানন্দের লেখা বইটির নাম পরিব্রাজক। 12, কে সর্বপ্রথম ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন? আনসার ম্যাডাম কামা। ম্যাডাম কামা সর্বপ্রথম ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। কোশ্চেন 13, ফিনান্স কমিশন কত বছর অন্তর নিযুক্ত করা হয়? আনসার 5 বছর। ফিনান্স কমিশন 5 বছর অন্তর নিযুক্ত করা হয়। ফিনান্স কমিশন 5 বছর অন্তর নিযুক্ত করা হয়। কোশ্চেন 14, ক্যালিকো কথাটির অর্থ কী? সুতি বস্ত্র। ক্যালিকো কথাটির অর্থ সুতি বস্ত্র। কোশ্চেন 15, সিন্ধু সভ্যতায় কোন প্রাণী অস্তিত্ব অনিশ্চিত ছিল? আনসার বিড়াল। ওখানে 4টে অপশান ছিল, তার মধ্যে বিড়ালটা অপশানের মধ্যে ছিল, সেটাই লিখেছি আমি। সিন্ধু সভ্যতায় বিড়াল নামক প্রাণীটির অস্তিত্ব অনিশ্চিত ছিল। কোশ্চেন 16, মানব দেহের মেরুদণ্ডে কটি কশেরুকা থাকে? আনসার 33টি। মানব দেহের মেরুদণ্ডে 33টি কশেরুকা থাকে। কোশ্চেন 17, ভারতীয় প্রমাণ সময়
ও গ্রিনউইচ প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কত? এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু বন্ধুরা। আনসার 5 ঘন্টা 30 মিনিট। ভারতীয় প্রমাণ সময় ও গ্রিনউইচ মিন টাইমের মধ্যে মানে প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য 5 ঘন্টা 30 মিনিট। কোশ্চেন 18, সরি 1989 সালে কততম সংশোধনের দ্বারা ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর হয়? আনসার 61তম। 1989 সালে 61তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়। কোশ্চেন 19, সতীদাহ প্রথা নিবারণ আইন কত সালে পাশ হয়? আনসার 1829 সালে। সতীদাহ প্রথা নিবারণ আইন পাশ হয় 1829 সালে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 20, ডিসকভারি অফ ইন্ডিয়া কার রচনা? তো বন্ধুরা এই কোশ্চেনটি বহুবার পরীক্ষাতে রিপিট এসেছে, তো ভালো করে শুনে নাও এবং আনসারটি বুঝে নাও। ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি রচনা করেন জওহরলাল নেহেরু। তো এখানে স্পেলিংটা ভুল আছে, এটা ও একটা ও হবে, ওকে, জওহরলাল নেহেরু। ডিসকভারি অফ ইন্ডিয়া রচনা করেন জওহরলাল নেহেরু। কোশ্চেন 21, অ্যামোনিয়া গ্যাসের আবিষ্কর্তাকে? অ্যামোনিয়া গ্যাসের আবিষ্কর্তা প্রিস্টলি। 22, দ্বাদশ পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদকাল কত সাল পর্যন্ত? 2012 থেকে 2017 সাল পর্যন্ত। দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল 2012 থেকে 2017 সাল পর্যন্ত। কোশ্চেন 23, মিচ্ছকটিকম কে রচনা করেন? আনসার, মিচ্ছকটিকম রচনা করেন শূদ্রক। 24, গজনীর সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন? আনসার 17 বার। গজনীর সুলতান মাহমুদ 17 বার ভারত আক্রমণ করেছিলেন। কোশ্চেন 25, ব্যাকটেরিয়া বা পো ক্যারিওটিক কোষে কোন কোষ অঙ্গাণুটি থাকে? আনসার রাইবোজম। ব্যাকটেরিয়া ও পো ক্যারিওটিক কোষে রাইবোজম নামক কোষ অঙ্গাণুটি থাকে। 26, মিথেনের দহনে তৈরি হয় CO2+H2O। টোয়েন্টি সেভেন, লাল আলোতে একটি লেন্সের ফোকাস দূরত্ব 25 সেন্টিমিটার, নীল আলোতে এর সম্ভাব্য দূরত্ব হবে 24.5 সেন্টিমিটার। তো ভালো করেছ, লাল আলোতে একটি লেন্সের ফোকাস দূরত্ব 25 সেন্টিমিটার, নীল আলোতে এর সম্ভাব্য দূরত্ব হবে 24.5 সেন্টিমিটার। 28, গরুর দুধে কোন উপাদান থাকার জন্য দুধের রং ঈষৎ হলুদ হয়? আনসার রাইবোফ্ল্যাভিন। গরুর দুধে রাইবোফ্ল্যাভিন নামক উপাদান থাকার জন্য দুধের রং ঈষৎ হলুদ হয়। 29, ধাতুর পরমাণু ইলেকট্রন গ্রহণ করতে চায়? ধাতুর পরমাণু সবসময় ইলেকট্রন গ্রহণ করতে চায়। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 30, গ্রেটার হিমালয়া এর আর এক নাম কি? শিবালিক। গ্রেটার হিমালয়া এর আর এক নাম শিবালিক। কোশ্চেন 31, কলহনের রাজতরঙ্গিনী কোথাকার রাজতরঙ্গিনী থেকে, এখানে একটা থেকে লিখবে তোমরা, থেকে কোথাকার ঐতিহাসিক বিবরণ জানা যায়? আনসার কাশ্মীর। কলহনের রাজতরঙ্গিনী কোথাকার ঐতিহাসিক বিবরণ? আনসার কাশ্মীর। এমনি কোশ্চেনটা ঠিকই আছে, কোনো ভুল নাই। কলহনের রাজতরঙ্গিনী কোথাকার ঐতিহাসিক বিবরণ? আনসার কাশ্মীর। 32, সুতলেজ নদীর বাংলা নাম কি? শতদ্রু। সুতলেজ নদীর বাংলা নাম শতদ্রু। 33, পজিটনের ভরের সমান ইলেকট্রনের ভর। পজিটনের ভরের সমান ইলেকট্রনের ভর। 34, ক্রীড়াক্ষেত্রে অবদানের জন্য কোন পুরস্কার দেওয়া হয়? আনসার অর্জুন পুরস্কার। ক্রীড়াক্ষেত্রে অবদানের জন্য অর্জুন পুরস্কার দেওয়া হয়। 35, লোকসভা ভেঙে দিতে পারেন ভারতের রাষ্ট্রপতি। লোকসভা ভেঙে দিতে পারেন ভারতের রাষ্ট্রপতি। 36, মোডেম কিসের সঙ্গে যুক্ত? আনসার কম্পিউটার। মোডেম কম্পিউটারের সঙ্গে যুক্ত। 37, ভারতের বৃহত্তম দুগ্ধ উৎপাদক সংস্থা আমুল কোথায় অবস্থিত? আনসার গুজরাটের আনন্দ ও হিম্মতনগরে। ভারতের বৃহত্তম দুগ্ধ উৎপাদক সংস্থা আমুল কোথায় অবস্থিত? গুজরাটের আনন্দ ও হিম্মতনগরে। 38, রামকৃষ্ণ মিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? আনসার 1897 সালে। রামকৃষ্ণ মিশন 1897 সালে প্রতিষ্ঠিত হয়। ভারতের কোন পরিকল্পনাটিকে দারিদ্রের বিরুদ্ধে সর্বাত্মক, এখানে একটা রেপ হবে, সর্বাত্মক যুদ্ধ হিসাবে গণ্য করা হয়? আনসার নবম। ভারতের নবম পরিকল্পনাটিকে দারিদ্রের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ হিসাবে গণ্য করা হয়। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 40, কত সালে বার্মাকে ভারত থেকে পৃথক করা হয়? আনসার 1935 সালে। 1935 সালে বার্মাকে ভারত থেকে পৃথক করা হয়। কোশ্চেন 41, দ্য ইন্ডিয়ান স্ট্রাগল বইটি কার লেখা? আনসার সুভাষচন্দ্র বসু। দ্য ইন্ডিয়ান স্ট্রাগল বইটি লেখা সুভাষচন্দ্র বসু। 42, একটি সমযোজী যৌগ CaO ক্যালসিয়াম অক্সাইড, একটি সমযোজী যৌগ ক্যালসিয়াম অক্সাইড। 43, আয়নাই রূপোর প্রলেপ দিতে কোন জৈব যৌগ ব্যবহার করা হয়? আনসার গ্লুকোজ। আয়নাই রূপোর প্রলেপ দিতে গ্লুকোজ নামক যৌগ যৌগটি ব্যবহার করা হয়। 44, মোনাডনক হলো এক প্রকার সমভূমি। কোশ্চেন 45,
হেনরির লুপ দেখা যায় মানবদের কোন অংশে, বিক্রিয় নালিকায়। হেনরির লুপ দেখা যায় মানবদেহের বিক্রিয় নালিকায়। 46 ফিউজ তার কী দিয়ে তৈরি? টিন ও সীসা। ফিউজ তার টিন ও সীসা দিয়ে তৈরি। 47 নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করে? 1739 সালে। নাদির শাহ 1739 সালে ভারত আক্রমণ করে। 48 কংগ্রেসের কোন অধিবেশনে চরমপন্থী ও নরমপন্থী বিভাজন ঘটে? আনসার সুরাট। কংগ্রেসের সুরাট অধিবেশনে চরমপন্থী ও নরমপন্থীর বিভাজন ঘটে। 49 ভারতে প্রথম স্বর্ণমুদ্রা কোন শাসকরা চালু করেছিল? আনসার কুষাণরা। ভারতে প্রথম স্বর্ণমুদ্রা চালু করেছিল কুষাণরা। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 50 সংবিধানের কততম ধারায় আর্থিক জরুরি অবস্থা জারি করা হয়? আনসার 360 নম্বর ধারায়। সংবিধানের 360 নম্বর ধারায় আর্থিক জরুরি অবস্থা জারি করা হয়। 51 মণিরত্ন মর্যাদা দেওয়া হয় লাভজনক শিল্প সংস্থাগুলিকে কবে থেকে? 1997 সাল থেকে। মণিরত্ন মর্যাদা দেওয়া হয় লাভজনক শিল্প সংস্থাগুলিকে আর 1997 সাল থেকে। 52 ম্যাঙ্গানিজ সবচেয়ে বেশি পাওয়া যায় কোন রাজ্যে? আনসার উড়িষ্যা। ম্যাঙ্গানিজ সবচেয়ে বেশি পাওয়া যায় উড়িষ্যা রাজ্যে। 53 কালাজ্বরে ওষুধ তৈরিতে ব্যবহার করা হয় কোন জৈব যৌগ? আনসার ইউরিয়া। কালাজ্বরে ওষুধ তৈরিতে ব্যবহার করা হয় ইউরিয়া। কালাজ্বরে ওষুধ তৈরিতে ব্যবহার করা হয় ইউরিয়া। 54 মহাত্মা গান্ধী কোন বছর চম্পারণে সত্যাগ্রহ শুরু করেন? আনসার 1917 সালে। মহাত্মা গান্ধী 1917 সালে চম্পারণে সত্যাগ্রহ শুরু করেন। 55 কম্পিউটারের আইসি মানে ইন্টিগ্রেটেড সার্কিট সাধারণত কী দিয়ে তৈরি হয়? আনসার সিলিকন। কম্পিউটারের আইসি সাধারণত সিলিকন দিয়ে তৈরি করা হয়। 56 মাতৃভাষায় সংবাদপত্র আইন কে জারি করেন? আনসার লর্ড লিটন। মাতৃভাষায় সংবাদপত্র আইন জারি করেন লর্ড লিটন। 57 সাধারণত বছরে কতবার সংসদে অধিবেশন বসে? আনসার 3 বার। সাধারণত বছরে 3 বার সংসদে অধিবেশন বসে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 58 ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচিত হতে গেলে কত বছর বয়স হওয়া প্রয়োজন? আনসার 25 বছর। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচিত হতে গেলে 25 বছর বয়স হওয়া প্রয়োজন। 59 সবুজ বিপ্লব সবুজ বিপ্লব শব্দটি সর্বপ্রথম কী ব্যবহার করেন? আনসার উইলিয়াম গ্যাড। সবুজ বিপ্লব শব্দটি প্রথম ব্যবহার করেন উইলিয়াম গ্যাড। কোশ্চেন 60 লোকসভার অধ্যক্ষ লোকসভার সদস্য দ্বারা নির্বাচিত হন। লোকসভার অধ্যক্ষ লোকসভার সদস্য দ্বারা নির্বাচিত হন। কোশ্চেন 61 মন্ত্রিসভা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? আনসার লোকসভা। মন্ত্রিসভা যৌথভাবে লোকসভার কাছে দায়বদ্ধ থাকে। কোশ্চেন 62 আইরিশ কোন অংশের সম্মুখভাগ? আইরিশ কর্নিয়ার সম্মুখভাগ। আইরিশ কর্নিয়ার সম্মুখভাগ। 63 সুরাট শহর কোন নদীর তীরে অবস্থিত? আনসার তাপ্তি। সুরাট শহর তাপ্তি নদীর তীরে অবস্থিত। 64 কোন নদী ব্রহ্মগিরি থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পড়েছে? আনসার কাবেরী নদী। কাবেরী নদী ব্রহ্মগিরি থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। 65 চাঁদে কোনো বস্তুর ওজন যা হবে পৃথিবীতে আনলে সেই বস্তুর ওজন হবে 6 গুণ বেশি। চাঁদে কোনো বস্তুর ওজন যা হবে পৃথিবীতে আনলে তার ওজন 6 গুণ বেশি হবে। 66 কলিচুনের রাসায়নিক নাম কি? কলিচুনের রাসায়নিক নাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। কলিচুনের রাসায়নিক নাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। 67 প্রোটিনের অভাবে শিশুদের ম্যারাসমাস রোগ হয়। প্রোটিনের অভাবে শিশুদের ম্যারাসমাস রোগ হয়। 68 রক্তের কোন বিভাগে সার্বিক দাতা বলা হয়? আনসার ও বিভাগকে। রক্তের ও বিভাগকে সার্বিক দাতা বলা হয়। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 69 প্রাপ্তবয়স্ক মানুষের দেহে কটি অস্থি থাকে? আনসার 206। প্রাপ্তবয়স্ক মানুষের দেহে অস্থির সংখ্যা 206। 70 মানবদেহে মূলত কটি অন্তঃক্ষরা গ্রন্থি থাকে? 10টি। মানবদেহে মূলত 10টি অন্তঃক্ষরা গ্রন্থি থাকে। 71 এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি পদে কে নিযুক্ত হন? জয় সাহু। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি পদে নিযুক্ত হন জয় সাহু। 72 G20 সম্মেলন 2023 কোথায় অনুষ্ঠিত হবে? ভারতে। G20 সম্মেলন 2023 অনুষ্ঠিত হবে ভারতে। 73 ICC T20 মহিলা বিশ্বকাপ 2023 আয়োজিত হবে দক্ষিণ আফ্রিকায়। ICC T20 মহিলা বিশ্বকাপ 2023 আয়োজিত হবে দক্ষিণ আফ্রিকায়। 74 ভারতের ভূগর্ভস্থ জল দূষিত হয় কোন পদার্থের উপস্থিতির কারণে? আনসার ইউরেনিয়াম। ভারতের ভূগর্ভস্থ জল দূষিত হয় ইউরেনিয়ামের প্রভাবে। 75 বিশ্ব অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ কোন বছর পর্যন্ত স্থগিত রাখা হয়েছে? 2022 সাল পর্যন্ত। বিশ্ব অ্যাথলেটিক চ্যাম্পিয়নশিপ 2022 সাল পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। 76 পাকিস্তান কোন দেশের সঙ্গে শাহিন ব্র্যাকেটে লেখা আছে ঈগল IX যুদ্ধ মহড়া আয়োজন করেছে? আনসার চীন। পাকিস্তান চীনের সাথে শাহিন ব্র্যাকেটে ঈগল IX যুদ্ধ মহড়া আয়োজন করেছে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 77 কোন রাজ্যে বৃহত্তম হকি স্টেডিয়াম নির্মাণ করা হবে? আনসার উড়িষ্যা রাজ্যে। উড়িষ্যা রাজ্যে বৃহত্তম হকি স্টেডিয়াম নির্মাণ করা হবে। 78
গঙ্গা মিশনের জন্য ভারতের সঙ্গে সমঝোতা পত্র স্বাক্ষর করলো কোন দেশ? নরওয়ে। গঙ্গা মিশনের জন্য ভারতের সঙ্গে সমঝোতা পত্র স্বাক্ষর করলো নরওয়ে দেশ। 79, 2022 সালে আইপিএলে কটি নতুন দলকে অন্তর্ভুক্ত করা হবে? আনসার দুটি। 2022 সালে আইপিএলে দুটি নতুন দলকে অন্তর্ভুক্ত করা হবে। লাস্ট কোশ্চেন, কোশ্চেন 80, কোন দেশ বিশ্বের বৃহত্তম টেলিস্কোপ নির্মাণ করলো? চীন। চীন বিশ্বের বৃহত্তম টেলিস্কোপ নির্মাণ করলো। তো বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত দেখলে তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করলাম ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, থ্যাংক ইউ, জয় হিন্দ, বন্দে মাতরম।